বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। তো আজকে যে বিষয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি সেটা হচ্ছে একটা তেলের ব্যাপারে। তোমরা জানো আমার বিভিন্ন ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে চুল পড়া বন্ধ করার বিভিন্ন উপায়। তো যখন আমি সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং যখন প্রত্যেকটা মানুষ উপকৃত হয়েছিলে, তো যখন আমি কোনো বিষয় বা কোনো একটা প্রোডাক্টকে প্রমোট করতে যাব, নিশ্চয়ই সেই জিনিসটা আমি নিজের মাথায় রেখে তারপরেই প্রমোট করব। তো অনেক ভিডিও দেখে অনেক বিষয় রিসার্চ করে এই প্রোডাক্টটার ব্যাপারে আমি আজকে কথা বলতে এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, এটা হচ্ছে নেচার শিওর ব্র্যান্ডের জোক তেল, JONK, জোক তেল। তোমরা জানো জোক থেরাপি বা এই বিষয়ে যদি নাও জেনে থাকো, তোমরা যদি এই জোক তেলের ব্যাপারে ইউটিউবে সার্চ করে বিভিন্ন ভিডিও দেখো, তোমরা বুঝবে এই তেলটার অ্যাকচুয়াল কাজ কি। আমি কিন্তু এই বিষয় বলার আগে, বিশেষ করে এই তেলটার বিষয় বলার আগে অনেক রিসার্চ করেছি, মানে ইউটিউবেই রিসার্চ করেছি এবং বিভিন্ন ভিডিও দেখেছি এবং প্রচুর পরিচিত মানুষেরা এই তেলটার ব্যাপারে কিন্তু তাদের ভিডিও বানিয়েছেন। কি কি এর বেনিফিট সেটা তো বলছি, তার আগে বলে নিই এই তেলটা কিন্তু যে কোনো ধরনের, যে একটা বলে দিলাম হ্যাঁ এটা ইউজ করলে তোমার চুল, নতুন চুল গজাবে, চুল ঘন হবে, জাস্ট বলে দিলাম কথার কথা নয়। ভীষণভাবে আমি নিজে এই তেলটার ব্যাপারে যা দেখলাম, এতটা শিওর হয়ে তারপরেই আমি তোমাদেরকে আজকে এই তেলের ব্যাপারে বলতে এসেছি। আমি কিন্তু যখন মাথার বা স্কিনের ব্যাপারে বা চুলের ব্যাপারে যখনই কোনো জিনিস বলি, নিজে ব্যবহার করি, নিজে উপকার পাই, তারপরেই বলতে আসি। তো আমি সবসময় ঘরোয়া জিনিসের ওপরেই কিন্তু মানে ভিডিও তৈরি করেছি, যে কিভাবে নিজের চুলকে ভালো রাখা যায় বা ন্যাচারাল প্রোডাক্টের ওপর ব্যবহার বেস করেই কিন্তু আমার যে কোনো ভিডিও তৈরি হয়েছে আজ পর্যন্ত। তো আমি নিজের চুল নিয়ে তো প্রচুর এক্সপেরিমেন্ট করি, সেটা আমার দর্শক বন্ধুরা তোমরা জানোই। কিন্তু তার ফলে কি হয়, অনেক সময় আমাদের হেয়ার লসের একটা সমস্যা হয়, বা আমরা যারা করিও না, আমি জানি অনেকের কিন্তু চুল মাঝখানে মানে সামনে থেকে ফাঁকা হয়ে যাচ্ছে বা গ্রোথ হচ্ছে না, চুল বাড়ে না, তারপর অ্যালোপেশিয়া বা বাংলায় বোধহয় টাকপোকা বলা হয়, সেই ধরনের সমস্যা যারা ফেস করছে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একদম রামবান কাজ করবে। শুধু আমার ভিডিও থেকে দেখেই নয়, আমি আবারও বলছি তোমরা আরও কিন্তু সার্চ করে দেখতে পারো যে এই জোক তেলের উপকারিতাটা কি। এই জোক তেলের মধ্যে কি কি জিনিস আছে সেটা কিন্তু এখানে বলেই দিয়েছে। হিরুদিন হার্ব অফ গ্রেস, মানে যেটাকে ব্রাহ্মী বলা হয়, অনিয়ন সিড বা পেঁয়াজের রস, বা যাই হোক, এই জিনিসটি মানে চুলের জন্য কতটা উপকারী তোমরা খুব ভালো করে জানো। বাজেভাবে অ্যালোপেশিয়া হচ্ছে বা টাক পড়ে যাচ্ছে, অথচ ফ্যামিলিতে টাক পড়ার কোনো হিস্ট্রি নেই, আননেসেসারি টাক পড়ে যাচ্ছে, তোমরা কিন্তু এই জোক অয়েলটা ব্যবহার করতে পারো। এটা পুরোটাই ন্যাচারাল, এখানে লেখাই আছে সেফ অ্যান্ড টক্সিন ফ্রি প্রোডাক্ট। তো এর থেকে ভালো জিনিস আর কিছুই হয় না। আচ্ছা, অনিয়ন সিড হচ্ছে, ফেনুগ্রিক সিড, কারি লিভস, আমি যেগুলো তোমাদের বলেছিলাম, দেখো ম্যাজিক হেয়ার অয়েলে যে প্রোডাক্টগুলো দিয়ে বানিয়েছিলাম তার মধ্যে বেশ কিছু জিনিস কিন্তু এর মধ্যে অলরেডি আছে। এছাড়া সিসমা অয়েল অর্থাৎ তিল তেল যেটাকে বলে। তো আমি বলবো যে জোক তেল মাথায় ব্যবহার করে কিন্তু যারা যোগ থেরাপির মধ্যে দিয়ে, হ্যাঁ যোগ থেরাপি তোমরা ঠিকই শুনছো, সেই থেরাপি দিয়েও কিন্তু যাদের টাক পড়ে যায়, সেই থেরাপির নানা ধরনের ভিডিও কিন্তু আমরা ইউটিউবে দেখেই থাকি, তাই না? তো সেই ওই রকম ধরনের থেরাপিতে না গিয়ে আমরা যদি এই নেচার শিওরের যোগ তেল ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা সেই বেনিফিটটাই পাবো। আর এটা দেখতে কেমন হয় সেটা একটু এইভাবে দেখিয়ে দিই তোমাদের, আর আমি কিভাবে অ্যাপ্লাই করেছি সেটাও তোমাদের বলে দেব। এই যে দেখতে কিছুটা এরকম হয় প্যাকেটটা। আর হ্যাঁ, এখানে বলেই দেওয়া হয়েছে যে রেগুলার মাসাজ উইথ জোক তেল অ্যাট নাইট ইজ কনসিডার্ড হাইলি বেনিফিশিয়াল ফর বেস্ট রেজাল্টস। অলসো ইউজ নেচার শিওর জোক শ্যাম্পু টু ওয়াশ অফ হেয়ার দ্য নেক্সট মর্নিং। যদি হেয়ার মানে শ্যাম্পু নাও থাকে, জোক মানে নেচার শিওরের জোক শ্যাম্পু যদি নাও থাকে, নর্মাল শ্যাম্পু দিয়েও কিন্তু আমরা ওয়াশ করে নিতে পারি। তো যাদের মনে হচ্ছে যে না চুলের অবস্থা খুব খারাপ, আর কিছুদিন গেলেই মানে একদম মাথা ফাঁকা হয়ে পুরো ভেতরের যে টাক অংশ দেখা যাবে, অবশ্যই কিন্তু একটা তোমরা ট্রাই দিতে পারো। তো নেচার শিওর ব্র্যান্ড এটাই দাবি করছে যে খুব খারাপ থেকে খারাপ পজিশন যেখানে আছে চুলের জন্য, তারা কিন্তু অবশ্যই এই তেলটা ব্যবহার করতে পারে। তো আমার মনে হয় তোমাদের উচিত হবে একবার এই তেলটাকে ট্রাই করা।
নেচার শিওর ব্র্যান্ড বাজারে নিয়ে এসেছে এক অনবদ্য তেল, যার নাম জোঁক তেল। এই তেল ব্যবহার করলে চুলের যে আননেসেসারি হেয়ার লস বা অ্যালোপেশিয়া, টাক পড়ে যাওয়া, এগুলো থেকে কিন্তু রেহাই পাওয়া যায়। প্রোডাক্টটি সেফ অ্যান্ড টক্সিন ফ্রি, প্যারাবেন ফ্রি। তো এত ভালো একটি তেলকে ব্যবহারের জন্য খুব অল্প পরিমাণে কিন্তু রোজ ব্যবহার করতে হয়। তো যে পরিমাণ আমি নিয়েছি তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি। অল্প একটু হাতে নিয়ে স্ক্যাল্পের ভেতরে হালকা হাতে ম্যাসাজ করতে হবে, একদম হালকা হাতে। ওভারনাইট রেখে দিলেই কিন্তু বেশ কিছুদিন ব্যবহারের পরেই এই উপকারিতা বোঝা যায়। তো আমি দেখো পুরো স্ক্যাল্পে আস্তে আস্তে ম্যাসাজ করেছি। স্ক্যাল্পে ম্যাসাজ কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশনকে খুব ভালো করে, যার ফলে কিন্তু হেয়ার লসের সমস্যা এছাড়াও নতুন চুল গজানোতে সাহায্য করে, চুলকে মজবুত করে। চুল যে অকারণে ঝরে পড়ে বা শ্যাম্পু করার সময়, চুল আঁচড়ানোর সময় যে চুল ঝরে পড়ার প্রবণতা বা মাঝখান থেকে ভেঙে যাওয়া স্প্লিটেন্স, এগুলোকে কিন্তু রোধ করে। নানা ধরনের ট্রিটমেন্ট থেরাপি করেও যারা উপকার পাওনি তারা কিন্তু একবার অন্তত শেষ চেষ্টা করে দেখতেই পারো যে এই নেচার শিওরের জোঁক তেলটা আদেও কোনো কাজ করে কি করে না। তো এরকমভাবে রাত্রিবেলা ভালো করে ম্যাসাজ করে নিয়ে, যেভাবে খুশি চুলটাকে নট করে নিয়ে বা বিনুনি বেঁধে নিয়ে কিন্তু আমরা ওভারনাইট রেখে দেবো, যেরকমভাবে আমি টপ নট একটা করে নিলাম। তো এর সমস্ত বিষয় আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে নেব, কত কি অফার আছে। দাম তো এখানে লেখা আছে 325 টাকা, তবে আশা করি তোমরা কিছু অফার হলেও পাবে। তো তার ইন ডিটেল আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা কিন্তু একবার ডেসক্রিপশন বক্সটা চেক করে নিতে পারো। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে এসেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই ধরনেরই উপকারী কিছু ভিডিও আমি মাঝে মধ্যেই দিতে থাকবো, আর রেগুলার ব্লগ তো থাকবেই আমার বান্ধবীদের জন্য। তো চলো আবার আসছি আগামীকাল।